এই ভদ্রলোককে চিনে রাখেন, আজকে নাকি আজব একটা অফার দিচ্ছে, ওভেন কিনলে 10টা আইটেম গিফট থাকবে। জি জি ভাইয়া, আজকে ওভেন কিনলে 10 পিস আইটেম ডিজনি কোম্পানি থেকে গিফট থাকবে ঈদ উপলক্ষে। কোন ভাই কেমনে সম্ভব? এটা মাথা নষ্ট ধামাকা অফার আজকে দিব ইনশাআল্লাহ। এই ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে ডিজনি কোম্পানি দিচ্ছে এবং লিমিটেড, এটা সবাইকে দিব না। সবাইকে দিবেন না? কয়জনকে জন্য? এই বলতেছি এটা লাইভ শুরু হোক, একটু দেখেন কমন করে, আরো সুযোগ সুবিধা আছে ভাইয়া। আচ্ছা, আজকে ওভেন কিনলে সর্বোচ্চ শেয়ারকারীকে এই যে মাইক্রো মাল্টি কুকারটা দেওয়া হবে। আচ্ছা, এই গিফট কোনো টাকা ছাড়া মাল্টি কুকার থাকবে গিফট। হ্যাঁ, টাকা ছাড়া। সর্বোচ্চ শেয়ারকারী না কিনতে পারেন, বিয়ারদেরকে বলি না কিনতে পারেন, আপনার টেনশনের কারণে আপনি সর্বোচ্চ শেয়ারকারী হয়ে গেলে আপনি কারিগরটা গিফট টাকা ছাড়াই নিতে পারবেন। টাকা ছাড়াই নিতে পারবেন। হ্যাঁ অবশ্যই। আচ্ছা ওকে, দেখেন আজব একটা অফার, ঈদের ধামাকা অফার। মাল্টি ফাংশনাল ওভেন আপনারা কিনবেন, 10টা আইটেম কি কি গিফট থাকছে সেটা আমরা একটু বলে দিচ্ছি। হ্যাঁ, আর আইটেমগুলির দাম কোনটা কত আছে আমরা বিস্তারিত আজকে বলবো ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে এই ফ্যান কেন ভাই? এই ফ্যান আজকে ওভেনের সাথে আমরা কোম্পানি থেকে গিফট করে দিব। এই যে এসিডিসি গরিবের এসি ফ্যান, এইটাও থাকবে এই ওভেন কিনলে। এই ওভেন কিনলে গিফট থাকবে, গিফট থাকবে সরাসরি। মানে এই একটা ওভেন কিনলে আজকে কিন্তু ধামাকা একটা প্যাকেজ আছে, যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আচ্ছা, মাল্টি কুকার আছে এখানে, হ্যাঁ মাইক্রো মাল্টি কুকার আছে, এখানে ব্লেন্ডার আছে 1000 ওয়াট, 1000 ওয়াট, মেড ইন ইন্ডিয়া অরিজিনাল এসএসএর। হ্যাঁ, প্লাস এখান থেকে থাকবে 7 পিস বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের একটা হাড়ি থাকবে। 7 পিস হাড়ি দিয়ে একটা 7 পিস তৈরি এই পোমা জাপানের সেটটা আজকে গিফট থাকবে। এই সেটটাও থাকবে গিফট, আজকে গিফট সরাসরি। আচ্ছা, আবার এই যে এইখানে দেখেন, আবার আজকে এই সরাসরি ওভেনটাতে আপনি কিনবেন। হ্যাঁ ভাইয়া, এই ওভেনটার মধ্যে সরাসরি প্র্যাকটিক্যাল। আগে তো মানুষের অনেক ধরনের নরমাল ইলেকট্রিক ওভেন, টোস্ট ওভেন ব্যবহার করতে, অনেক কাজ হতো না। আজকে আপনার প্র্যাকটিক্যাল আপনাকে ওভেনের ভিতরে গ্রিল করে দেখাবো। ওভেনের ভিতরে গ্রিল? হ্যাঁ, ওভেনের ভিতরে গ্রিল করে দেখাবো। এবং এই ওভেনে এই যে দেখেন গ্রিল এখানে হাজির দেখেন। আচ্ছা, এই যে দেখেন এই আর আস্ত মুরগিটা গ্রিল করে দেখাবো। এটা তো একটা, আপনি দুইটা মুরগি একসাথে গ্রিল করতে পারবেন। আচ্ছা, দুইটা আমরা একটা করে দেখাচ্ছি, আপনি দুইটা করে দেখাতে পারেন। একটু দেখেন। ওকে, দেখেন এবং ইজি ভাবে, কোনো রিস্ক নাই। কি কি করা যাচ্ছে বা মুরগি আপনারা গ্রিল করতে পারবেন সেটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি। হ্যাঁ, সেটা ইনশাআল্লাহ দেখাচ্ছি। এটা গ্রিল হবে, লাইভ চলাকালীন ভাগ্য ভালো থাকলে দেখতে পারবেন। আর নাহলে লাইভ চলাকালীন অবস্থা দেখেন গিফটগুলি কি কি পাচ্ছেন। এটা কিন্তু এই যে ঘুরতেছে, হ্যাঁ ঘুরতেছে, ঘুরে ঘুরে কিন্তু দেখাই দেন। দেখেন এখানে কিন্তু এই যে অপশন আছে, কয়েলের অপশন আছে, টেম্পারেচার আছে, গ্রিলের অপশন আছে, টাইমার আছে, অটো অফ হয়ে যাবে। অটো অফ হয়ে যাবে। আরেকটা কথা বলি ভাইয়া, এই ওভেনটার ভিতরে শুধু যে গ্রিল করবেন তা না, শুধু যে রান্না করবেন তা না, শুধু যে বেকারি আইটেম করবেন তা না, এই ওভেনটার ভিতরে 12টা ওভেনে কাজ করতে পারবেন। যেটা প্র্যাকটিক্যালি যে দেখেন 12 in 1, 12 in 1, 12টা ওভেনে কাজ একটা ওভেনে করবেন। দেখেন 85% এনার্জি সেভিং, ডিজনি ইটালি। এবং দেখেন এটা কত লিটার ক্যাপাসিটি? এটা হচ্ছে 32 লিটার ক্যাপাসিটি। 32 লিটার। সবচেয়ে বড় হাড়ি দিয়ে রান্না করতে পারবেন। বড় হাড়ি দিয়ে, সবচেয়ে বড় হাড়ি দিয়ে রান্না বলতে কি রান্না করব ভাই? ইফতারি, এই যে যেমন আছে এখন রমজান, আপনি ইফতারি আইটেম তৈরি করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন, সবজি রান্না করতে পারবেন, সব ধরনের আল্লাহ দুনিয়ার যত খাবার আছে এটার ভিতরে রান্না করতে পারবেন। এইটাতে রান্না করতে পারবেন। একটু সামনে পাশাপাশি আমি আরেকটা কথা বলে দেই, পাশাপাশি ওভেনটার ভিতরে আপনি বেকিং কুকিং সব করতে পারবেন। আচ্ছা, বেকিং, পিজা, পুডিং, বার্গার, ডাক্তার কোক, বারবিকিউ শুরু করে সবকিছু করতে পারেন। আমাদের সব আইটেম দেওয়া আছে, ট্রে দেওয়া আছে এখানে। 360 ধরনের আইটেম তৈরি করা যাবে, যেটা ক্যাটালগ পড়লে আপনি বুঝতে পারবেন। প্লাস আছে ওগুলো আমরা বিস্তারিত বলবো। ক্যাটালগে দেখেন এরকম একটা ক্যাটালগ আপনারা পাবেন, আপনি দিয়ে দেব। এটা কি রান্না করতে পারবেন আপনারা, সব এখানে বিস্তারিত দেওয়া আছে, কিন্তু বিস্তারিত লেখা আছে। আর ইউটিউব দেখতে হবে না? হ্যাঁ, ইউটিউব দেখতে হবে না। আচ্ছা, দেখেন ব্র্যান্ডটা দেখে নেবেন, এখানে লেখা দেখে নেবেন, মাল্টিফাংশন কনভেনশন, যেটা রান্না হবে লেখাটা দেখে নেবেন, কনভেনশন। আচ্ছা, দেখেন এটা ডিজনি ইতালি 85% বিদ্যুৎ বিল, কোনো টেনশনের কারণ নাই। মাসে সর্বোচ্চ 100 থেকে 150 টাকা বিল আসবে। 100 থেকে 150 টাকা, কারণ 85% এনার্জি সেভিং লেখাই আছে। 85% এনার্জি সেভিং কিন্তু লেখাই আছে। টেম্পারেচার শো করবে। ভাই কত মিনিট সময় লাগতে পারে একটা মুরগি গ্রিল করতে? আপনার সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগবে। আধা ঘন্টা সর্বোচ্চ আধা ঘন্টা। হ্যাঁ, আর আপনি যদি বেকারি আইটেম করেন অনলি 15 মিনিটে রান্না করতে পারবেন। ডিজনি ব্র্যান্ডের 32 লিটার 12 in 1 মাল্টি ফাংশনাল কনভেকশন এই ওভেনটা কিনবেন আপনারা, আজকে 10 পিস আইটেম গিফট পাবেন। 10টা আইটেম। দেখেন এই যে ফ্যান থাকবে একটা। আপনারা আরেকটা কথা বলে দিই রাশেদ ভাই, ওটা তো বলেই না এখনো, আপনার ভিউয়ার্সকে বলে দিচ্ছি, সেটা আজকে এই ওভেনের দামের সাথে যার দাম মিলে যাবে, মানে এই প্যাকেজ যেটা আছে, এই প্যাকেজে যে দামটা বলা হবে ফুল প্যাকেজ, এই ওভেনের যে প্যাকেজের যে দামের সাথে মিলে যাবে, আমাদের ফাইনাল প্রাইজের সাথে মিলে যাবে। ওনাকেও আমরা আজকে একটা এই হোপমেন্সের এই মাইক্রো মাল্টি কুকারটা গিফট করব। মাল্টি কুকারটা গিফট থাকবে ভাই। ভিতরে এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে স্টিমের কাজ করবে এবং মোমো তৈরি করতে পারবে, আলু সিদ্ধ, শাকসবজি তৈরি করতে পারবে, সবকিছু একটাতে। প্লাস এটার মধ্যে এগুলা ভাত দিয়ে আপনি রান্না করতে পারেন, রান্নাও করা যাবে। হ্যাঁ, আবার এটার মধ্যে গ্রিলও করতে পারেন চাইলে। দেখেন চাইলে গ্রিলও করতে পারবেন, হ্যাঁ ইলেকট্রিকে গ্রিলও করতে পারবেন, মোমো করতে পারবেন এবং সব ধরনের কারি আইটেম রান্না করতে পারবেন, রাইস করতে পারবেন, মানে সব ধরনের খাবার রান্না করতে পারবেন। আপডেট এটা 8 লিটার ভাইয়া, 8 লিটার। এবং এটা মডেল নাম্বারটা একটু ফলো করেন, দেখে নেন। মডেল নাম্বার আমাদের মডেল উপর সেল হয়।
3032 হ্যাঁ এই মডেলটা ফলো করবেন, তাহলে আপনি অরিজিনাল এখানে লেখা আছে মাল্টি ফাংশন মাইক্রো প্রেসার কুকার। যেটা প্রেসার কুকার মানে প্রেসার মানে এই যে দেখেন আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনি এখানে লক করলেন, এই লক হয়ে গেল। যখন খাবারটা হয়ে যাবে এটা অটোমেটিক করে এখানে শব্দ উঠবে, বাষ্প বের হয়ে যাবে। এখানে শীষ দিবে, দুর্ঘটনা কোনো রিস্ক তার মানে দ্রুত রান্না করবে, খুব দ্রুত 10 মিনিটে। 8 লিটার ক্যাপাসিটি, 8 লিটার ক্যাপাসিটি। ভাত রান্না করলে কতটুকু? এটা ভাত রান্না করতে পারবে 8 কেজি এর মধ্যে। এই যে দেখেন স্পেসটা আমি দেখাই দিই, হ্যাঁ 2.5 কেজি, হ্যাঁ 2.5 কেজি মাংস রান্না করলে ডাবল করতে পারবেন, 3.5 থেকে 4 কেজি করতে পারবেন। আচ্ছা দেখেন প্রেসার কুকার প্লাস মাল্টি কুকার প্লাস একসাথে এইটাও থাকছে আজকে, এটাও আজকে কোম্পানি থেকে গিফট পাবেন এই ওভেনটা কিনলে। আচ্ছা প্লাস এখান থেকে থাকবে একটা মেড ইন ইন্ডিয়া, আচ্ছা যেটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের কপার কয়েল, যেটা 100% কোন রকম সন্দেহ নেই। আচ্ছা এবং কেউ যদি চান পরীক্ষা করে দেখতে পারে, কোনো সমস্যা নেই। ওকে। এবং 19,000 আরপিএম এটা চলবে। এই যে দেখেন 19,000, আমি মুখে বললে হবে না, এই যে দেখেন 19,000 আরপিএম, 1000 ওয়াট প্রোমাস। আচ্ছা এই মেড ইন ইন্ডিয়া এই ব্লেন্ডারটা আজকে গিফট থাকবে। আচ্ছা এটাও থাকবে আজকে, হ্যাঁ যেটা আপনি 1.5 লিটার জার থাকবে এসএস এর, এবং এই বেসটা আপনি এসএস থাকবে মেটালের। হ্যাঁ প্লাস এখান থেকে থাকবে হচ্ছে একটা হলো আপনার শুকনা করা মশলা, এখান থেকে থাকবে ভিজা আদা রসুন মাংস কিমা থেকে শুরু করে আল্লাহ দুনিয়া সব আইটেম করতে পারবেন। আচ্ছা 3টা জার থাকবে, যে কোনো আইটেম এটার মধ্যে করা সম্ভব, যে কোনো আইটেম। যে আপনি পাথর দিবেন, পাথর গুঁড়া করে দেখাবেন, পাথর গুঁড়া নিয়ে আসবেন, আমরা করে দেখাবো 1000 ওয়াট ইনশাআল্লাহ। আস্ত হলুদ গুঁড়া করে দেখাবো আমরা। যেহেতু ইলেকট্রিক আইটেম ভাই, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি? ওয়ারেন্টি অবশ্যই আছে, 5 বছর 5 বছর পার্টস আপনার গ্যারান্টি। আচ্ছা কোনো সমস্যা হবে কোম্পানি থেকে 5 বছর ভিতরে আপনি 5 গ্যারান্টি পাবেন। এটাও তো ইলেকট্রিক ভাই? হ্যাঁ এটা ইলেকট্রিক। এই ওভেনটাতে কিনতেছেন, এটা আপনি 5 বছর 5 বছর সার্ভিস গ্যারান্টি। আচ্ছা 5 বছর, এটাও 5 বছর, এটাও 5 বছর, এবং এগুলো তো আজীবন, এগুলো তো নষ্ট কিছুই নেই, তাও 5 বছর। এই যে এই সেটটা, হ্যাঁ এই সেটটা কি সেট? এই সেটটা হচ্ছে আপনার বিশ্বের সেরা। আচ্ছা আর বাংলাদেশের এই প্রথম বিগ সাইজের হাড়ি দিয়ে এই সেটটা নিয়ে আসছি, যেটা হচ্ছে 26 সেন্টিমিটার পোমা জাপান। এখানে লেখা আছে অয়েল ফ্রি মার্বেল কোটিং নন স্টিক ফ্রম পোমা জাপান। আচ্ছা এখানে এই কাগজে লেখা আমরা, বাট এটা পাশাপাশি আরেকটা দেবো অরিজিনাল, যেটা চেনার উপায় সেটা হচ্ছে আপনি খোদাই করে লেখা আছে, এই যে দেখেন। আচ্ছা খোদাই করে লেখা অয়েল ফ্রি মার্বেল কোটিং নন স্টিক পোমা জাপান, এই লোগো দেখে কিনবেন। আচ্ছা এটা কিন্তু ইন্ডাকশন করা? হ্যাঁ এটা কিন্তু বাজারে কপি মাল আছে, সাবধান। যে কোনো চুলায় ব্যবহার করা যাবে, যে কোনো চুলায় ব্যবহার করা যাবে। এটা কত সেন্টিমিটার? এটা হচ্ছে 26 সেন্টিমিটার হাড়ি, সবচেয়ে বিগ সাইজ 26 সেন্টিমিটার। এই একটা হাড়ি থাকবে, একটা 24 সেন্টিমিটার একটা কড়াই থাকবে, যেটা আস্ত মুরগি একটা রোস্ট করতে পারবেন। আচ্ছা এরপরে এখান থেকে থাকবে হলো এই একটা কড়াই, ওকে। এরপরে থাকবে হচ্ছে আপনার এখান থেকে একটা মিল প্যান থাকবে, যেটা হলো আপনি চা কফি মাংস ভুনা করতে পারবেন। এরপরে থাকবে হচ্ছে একটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান। সাধারণত এই সেটটাই কিন্তু এইখানে, হ্যাঁ এটা ইনটেক রাখা হয়েছে, আর এটা আপনারা ডিসপ্লে দিয়ে রাখছে, একটা সেট পাবেন। আচ্ছা আমরা দুটো দেব না, কিন্তু আমরা এই ওভেনের সাথে এই একটা সেট গিফট করব, একটা ডিসপ্লে দিছি দেখানোর জন্য। এটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান থাকবে, আর এটার মধ্যে আপনার ইয়ে লাগবে না, কোনো ঢাকনা প্রয়োজন হয় না। যদি প্রয়োজন মনে করেন কড়াই ঢাকনাটা আপনি এটাতে ইউজ করতে পারেন, কড়াই ঢাকনাটা এটাতে ইউজ করতে পারেন। আর হচ্ছে আপনার এখান থেকে এই 4টা হাঁড়ি থাকবে, হ্যাঁ 4টা হাঁড়ি। এরপরে থাকবে হচ্ছে এখান থেকে একটা এতে পরিষ্কার করা ওয়াশ করার জন্য একটা সোফা সেট থাকবে, হ্যাঁ এখান থেকে থাকবে একটা খাবার উঠানোর জন্য ধরার জন্য একটা চিমটা থাকবে। এরপরে থাকবে নন স্টিকের চামচ লাগার জন্য। আচ্ছা নন স্টিকের চামচ, হ্যাঁ সিলিকন নন স্টিক চামচ থাকবে। কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আজকে কিন্তু ধামাকা একটা অফার চলছে। একটা ওভেন আপনারা কিনবেন, মাল্টি ফাংশনাল ওভেন, পাশাপাশি কিন্তু 10টা আইটেম আপনারা গিফট পাচ্ছেন। এর পাশে একটা সবচেয়ে বিশেষ আকর্ষণ হচ্ছে ডিজনি কোম্পানির পক্ষ থেকে আমরা এই কনভেনশন ওভেন যারা কিনবে শুধুমাত্র এটা 50 জন পাবে। 50 জন স্টক সীমিত, শুধুমাত্র 50। 2024 এ আপডেট আসছে, 12টা ওভেনের কাজ একটা ওভেন করবেন। আচ্ছা 12টা ওভেনের কাজ একটা করবেন। দর্শক একটু কমেন্ট করেন কত হবে আজকে, কত হবে, হ্যাঁ বলেন, যার দামের সাথে মিলবে উনি একটা আজকে এই মাইক্রো মাল্টি কুকারটা আপনি গিফট পাবেন। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা গিফট থাকবে, মাল্টি কুকারটা গিফট থাকবে ইনশাআল্লাহ। এবং সবগুলোর সাথে কিন্তু 5 বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি 5 বছর। আচ্ছা এখানে যে ফ্যানটা আছে ভাই, আর পার্টস হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট, পার্টস হচ্ছে 1 বছর, আর 5 বছর ফ্রি সার্ভিস। আচ্ছা আর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই ডিজনি ইটালি কোম্পানির পক্ষ থেকে সামনে যে প্রচুর গরম, এই যে ভাই আমি কিন্তু অনেক গরম আসছে, এখন শীতল হয়ে গেছি। আপনি অলরেডি মিক্স চলতেছে, আমরা দেখেন এখানে পানি দিছি, হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে আমার কিন্তু শরীরটা অনেক ঠান্ডা বাতাস। এখানে কিন্তু আমাদের যে দেখেন এবং এসি ডিসি, এটা কিন্তু রিচার্জেবল, দেখেন রিচার্জেবল, দেখেন কোন রকম লাইন আছে, কোন রকম লাইন নাই। এই যে দেখেন এখানে চলতেছে এসি ডিসি, এই ফ্যানটাও থাকবে প্যাকেজ, এবং এই যে দেখেন এখানে চলবে, হ্যাঁ কোন লাইন ছাড়া চলতেছে। এখানে পানির ট্যাঙ্কি আছে, দেখেন আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এবং এই ট্যাঙ্কিতে আপনি 3 লিটার পানি ঢুকা দিবেন, একটা বড় সেটে
অনেক হেভি কোয়ালিটির ব্যাটারি দেওয়া আছে, হেভি কোয়ালিটি, অনেক হেভি 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের। এবং এই এসি ডিসি ফ্যানটাও আপনার 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 5 বছরের ওয়ারেন্টি। এটা এই ফ্যানটার মধ্যে কয়েকটা সুযোগ সুবিধা আছে ভাইয়া। এটা আবার রিমোট কন্ট্রোল আছে? হ্যাঁ, এটার মধ্যে আমি কয়েকটা সুযোগ সুবিধা আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এলইডি লাইট আছে, হ্যাঁ এলইডি লাইট আছে। এরপরে আপনি এই যে দেখেন, আচ্ছা এলইডি লাইট হবে, এরপর আবার মোড হবে, আবার এই যে রিমোট কন্ট্রোল আছে, আবার রিমোট আছে, রিমোটও চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন রিমোটে বন্ধ হবে, রিমোটে চালবে, দেখেন এই যে আবার চলতেছে। দর্শক কাজ লাগবে না। কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন, লাইভটা শেয়ার করেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে, কমেন্টকারীর জন্য কিন্তু গিফট আছে। কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। দেখেন এইটা হচ্ছে কিন্তু মিক্সড ফ্যান, গরিবের এসি ফ্যান। কিন্তু আপনি এসি প্রয়োজন না, এসি অনেক বিল আসে ভাইয়া। আচ্ছা, এসিতে অনেক রকম স্কিনের প্রবলেম করে। এসি আবার কারেন্ট না থাকলে কিন্তু চলবে না, চলবে না। এটা কারেন্ট ছাড়া আপনি আপনি হাই স্পিডে চালাবেন 8 থেকে 9 ঘন্টা চালাতে পারবেন। 8 থেকে 9 লো স্পিডে চালাবেন আপনি 18 ঘন্টা চালাতে পারবেন। 18 ঘন্টা চলবে কারেন্ট ছাড়া। আচ্ছা, আর এটার মধ্যে আপনি মুভ করতে পারবেন। আচ্ছা দেখেন এই যে ডাইনে ভাবে মুভ করতেছে দেখেন। প্লাস এটার মধ্যে আপনি চাইতেছেন বাতাসটা একটু বেশি, আমি একটু মোড করে দিই, দেখেন মোড করে দিবেন। এখন কিন্তু ফুল স্পিডে চলতেছে, দেখেন আমি দেখাচ্ছি একটু। এখন আপনি চাইলে এই যে দেখেন আপনি মোড করে দিবেন এখানে রিমোটে। আচ্ছা দেখেন মোড করে দিলে আপনি দেখেন এখন বাতাসটা এখন স্লো হয়ে যাবে, স্লো হয়ে যাবে। আচ্ছা দেখেন এইগুলো ভাই আপনি তো প্যাকেজ দিচ্ছেন আজকে, তাই না? জি। যারা আলাদা আলাদা কিনে এগুলো কেমন আলাদা, এখন প্রশ্ন হলো এটা। এখন আপনি আলাদা আলাদা ভাবে আসি। এই মিক্স প্ল্যানটা মধ্যে আপনি যে 500 গুলি আছে, এই 500 গুলি যদি একটা একটা করে বুঝতে দেন আমরা বুঝে দিব। এই যে দেখেন এটা মোডের ফাংশন, এবং ওটা এই যে ফ্যানের ফাংশন, এটা হচ্ছে আপনি মিক্সের ফাংশন, টাইম সেট করতে পারবেন। 9 ঘন্টা পর্যন্ত টাইম সেট করবেন। আবার লাইটও আছে দেখেন। হ্যাঁ 1 ঘন্টা যদি আপনি লাগে ভাইয়া, আপনি 1 ঘন্টা আপনি টাইম দিয়ে দেন। এই যে আচ্ছা, এই 1 ঘন্টা পরে অটো বন্ধ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে। হ্যাঁ, আপনি পানি শেষ হয়ে গেছে ট্যাঙ্কি থেকে, অটোমেটিকলি পানি মিক্স বন্ধ হয়ে যাবে, ফ্যান চলতে থাকবে, কোনো রিস্ক নাই, কোনো ভয় নেই। আচ্ছা, কোনো ভয়। আর এটা হচ্ছে আপনি এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন। দেখেন চাকা সিস্টেম দেওয়া আছে, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন। দেখেন কোনো ধরনের কোনো রকম রিস্ক নাই, কোনো রকম কানেকশন ছাড়াই চলতেছে, চলতেছে। এবং এটা নিলে আপনার বাসায় আমি বলবো যে কোনো এসি প্রয়োজন নেই, এসির প্রয়োজন, কারণ এসির কাজটা আছে, এসি কারেন্ট থাকলে চলে। আচ্ছা, এরপর অচল। আর আমাদের এই ফ্যান এসির চেয়ে দ্রুত উপকারিতা দিবে আপনাকে। রাইট রাইট। আর অল্প দামে গরিবের এসি আমি বলবো এটা নিতে পারেন। দেখেন 12-in-1 যেটা হচ্ছে ডিজনির মাল্টিফাংশনাল ওভেন, যেটা আপনারা সবকিছু করতে পারবেন। মুরগিটা কিন্তু এই যে দেখেন অলরেডি, দেখেন এই যে অলরেডি এখানে কালার চলে আসতেছে ভাই, দেখেন একটু কালার কিন্তু চলে আসছে। রাইট, এটা আধা ঘন্টা লাগবে মুরগিটা গ্রিল হতে। ওভেনটা যারা কিনবেন আজকে তারা কিন্তু এই রোবট মাল্টি কুকার পাবেন, তারপরে হচ্ছে এই ব্লেন্ডার পাবেন, কুকিং সেটটা পাবেন, মাজনি পাবেন, চিমটা পাবেন, চামচ পাবেন, এবং এই রিচার্জেবল ফ্যানটাও কিন্তু আজকে পাবেন। আজকে ফ্যানটা পাবেন। আচ্ছা ওকে, ফ্যানটা পাবেন। দর্শক একটু সময় দিচ্ছি আপনাদেরকে, একটু কমেন্ট করেন ফুল প্যাকেজের প্রাইস আজকে কত হবে, যার সাথে মিলবে রোবট মাল্টি কুকারটা কিন্তু গিফট থাকবে, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু গিফট থাকবে। আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে? সারা বাংলাদেশে আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন, ঢাকার ভিতরে ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন। আর কুরিয়ারের মাধ্যমে যারা প্রবাসী বাইরে আছেন তাদেরকে বলবো অনুরোধ করে, এই অফারটা হচ্ছে শুধু ব্র্যান্ড প্রচারের জন্য আমরা 50 জনকে দিচ্ছি। 50 জন আপনাদেরকে ঈদ উপলক্ষে অফারটা দেওয়া, যদি আপনাদের প্রয়োজন থাকে তাহলে আপনি দ্রুত এখন লাইভ চলাকালে অবশ্যই অর্ডার করতে পারেন, কারণ 50 জন নেওয়ার পরে আমরা তখন যে প্রোডাক্টের যে দাম আছে সেই দাম দিয়ে আপনি নিতে হবে। প্রয়োজন তো অবশ্যই আছে, টাকা থাকবে সুযোগ থাকবে না। রাইট, এক কথায় বলতে পারি, টাকা থাকবে সুযোগ থাকবে না। আপনি কোটি টাকা দিয়ে কিনতে পারবেন, বাট এই টাকা কেনার সুযোগ নেই। রাইট, এই জন্য যদি প্রয়োজন মনে করেন এই গরমের, এই যে গরমের বন্ধু এসি কুলারটা আপনি নিয়ে যান। এই যে 12টা ওভেনের কাজ একটা ওভেনে করবেন, এই ওভেনটা আপনি বাসা দরকার, যাদের মাইক্রোওভেন আছে। ভাই বাসার ভাই, এখন আপনি বলেন এগুলো আলাদা আলাদা কিনতে কত হতে পারে? এটা আপনি সিঙ্গেল কিনবে, আপনি নরমালি লাইভ করছেন বা মানুষের দেখে নরমালি ভাবে যদি কিনতে যান, একটা মিক্স ছাড়া একটা ফ্যান 12-14 হাজার টাকা সেল হয়, রাইট, যেটা হলো এসি। আর আমাদের এটা এসি ডিসি প্লাস মিক্স, এই ফ্যানটা আমরা রেগুলার প্রাইস 14,500। আচ্ছা, রেগুলার প্রাইস 14,500। আপনি যদি আলাদা লাগে আপনি নিতে পারবেন। এরপর আসেন এই কারি কুকারটা, এটা আপনি সিঙ্গেল কিনতে যাবেন, মাল্টি যেটা নতুন আসছে। নরমাল কারি কুকার বাজার থেকে কিনলে 4,500 লাগে, এটা হচ্ছে নতুন আসছে মাইক্রো প্রেসার কুকার মাল্টি ফাংশন, এটা 5,500। হ্যাঁ, এটা এই ব্লেন্ডারটা নরমালি আছে চায়নাগুলা আপনি 4, 5 হাজার, 6 হাজারও পাবেন। আমাদের এটা হলো 7,500 অরিজিনাল কভার কল ইন্ডিয়া, যেটা আপনি 5 বছর গ্যারান্টি সহ। হ্যাঁ, এবং এটার মধ্যে আরেকটা কথা বলিনি আপনাকে, সেটা বলে দেই মাঝে, এখানে অটো সার্কিট ব্রেকার আছে। যদি আপনি কখনো আপনি অতিরিক্ত ব্যবহার করার কারণে, লোডের কারণে বন্ধ হয়ে যায়, আপনি টেনশনের কারণ নেই। 2-3 মিনিট পরে আপনি এটা সার্কিট ব্রেকারটা পুশ করবেন, আবার চলবে, নষ্ট হওয়ার সুযোগ নেই। 7,500। এরপরে এই সেটটা
নরমাল সেট বাজারে আপনি 3,000, 4,000 টাকা পাবেন। রাইট, বিভিন্ন কোয়ালিটি 24 সাইজ দিয়ে 22 সাইজ দিয়ে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ করে নিয়ে আসছে, সবচেয়ে যেটা অল সাপোর্ট। আচ্ছা, অল ওমা জাপান অয়েল ফ্রি মার্বেল কোটিং অল চুলা। হ্যাঁ, এই কালার আছে, বাট দেখে নিবেন অয়েল ফ্রি লেখাটা। আচ্ছা আচ্ছা, ওমা জাপান এই সেটটা রেগুলার প্রাইস 6,500। আচ্ছা, এই আইটেমগুলি নরমালি কিনতে যাবেন 400 টাকা লাগবে। 400 টাকা লাগবে। এখন আপনি হিসাব করে দেখেন, এই সিঙ্গেল সিঙ্গেল হিসাবে আমি আপনাকে যদি একটু দেখাই, আচ্ছা, 14,500, আচ্ছা, 5,500, 5,500, আপনি 7,500, 6,500, 400 টাকা। এটা হিসাব করে দেখেন, আপনি হিসাব মিলান, আপনার বিয়াসটা 34,400 টাকা। 34,400 চলে আসে। 34,400 টাকার পণ্য আজকে ওভেনটা কিনলে গিফট। মানে এই ওভেনটা কিনলে ওভেন ছাড়াই 34,400 টাকার পণ্য থাকবে গিফট। গিফট মানে তাহলে কত? 10 পিস আইটেম গিফট, 10 পিস আইটেম থাকবে গিফট। এবং এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের একটা ওভেন, যেটাতে আপনারা সবকিছু করতে পারবেন। এখন ছোট ভাইয়া, এটা হচ্ছে দুইটা মুরগি একসাথে বসাতে পারবেন। দুইটা মুরগি আপনারা একসাথে করতে পারবেন। আর এটা ট্রেগুলি দেখেন, এর মধ্যে এর চেয়ে বড় হাড়ি দিয়ে আপনি রান্না করতে পারবেন, এর চেয়ে বড় হাড়ি দিয়ে রান্না করতে পারবেন। আচ্ছা, অনেক বিশাল জায়গা, বিশাল সাইজ, ডিজনি ইটালি ব্র্যান্ড, ডিজনি ইটালি কোম্পানি। আর আমরা এই ঈদ উপলক্ষে ধামাকা অফারে আজকে ওভেনটা দিয়ে দিব, ধামাকা অফারে 50 জনকে, ধামাকা অফারে। হ্যাঁ, 34,400 টাকা পূর্ণ আজকে গিফট পাচ্ছেন। আচ্ছা, তাহলে আজকে প্রাইস কত থাকবে ভাই? এখন কি ভাই ওভেনের? হ্যাঁ বলবো, বলে দেন। এখন দেখেন আপনি ভিউয়ার্সরা দেখেন, ক্লিয়ার করে নেন আগে, এই ওভেন কিনলে 34,400 টাকা পূর্ণ গিফট, অর্থাৎ 10 পিস আইটেম গিফট। আচ্ছা, ওভেনটা আপনারা কিনবেন? ওভেন ফ্যান দিচ্ছে, আরেকটা বল দিই, ফ্যান এখানে 3টা আমরা ডিসপ্লে দেখানোর জন্য রাখছি। আমরা একটা ওভেনের সাথে একটা ফ্যান দিব, একটা ফ্যান, আবার 3টা মনে করবেন না কেউ, ডোন্ট মাইন্ড। একটা ওভেনের সাথে আমরা একটা দিব। আর এই ওভেনটা আজকে একটা একটা করে নরমাল ওভেন কিনতে রাশেদ ভাই আপনি বলি, সাইফুল ভাই বলি, একটা ওভেন যদি নরমালি মাইক্রো ওভেন কিনেন কত লাগবে? 10-12 হাজার নরমালি কিনতে গেলে, শুধু গরমের জন্য। একটা যদি টোস্টার ওভেন কিনেন তাও 8-10 হাজার টাকা লাগবে। এইভাবে যদি 12টা ওভেন কিনতে তার কতটা লাগবে সেটা আপনারা হিসাব করেন। আজকে আমরা শোরুম প্রাইস, আমরা যেখান থেকে নিবেন বাংলাদেশের ডিজনি শোরুমে যে কোনো শোরুম দিবেন, একদম ফিক্স প্রাইস 50 জন পাবে। 50 জন, হ্যাঁ, দামে মিলে গেলে কারি কুকার গিফট। আচ্ছা, বলে দিব দাম, বলে দেন। দেখেন ভিউয়ার্সরা, বলে দেন, আজকে সুবর্ণ সুযোগ। আচ্ছা, মাত্র 50 জন পাবে, এই লাস্ট সুযোগ। এরপরে আপনি বলবেন সরি, যে আইটেম ওই আইটেমটার দাম দিবেন, কোনো গিফট থাকবে না, কোনো ফ্রি থাকবে না। আচ্ছা, এই ওভেনটা রেগুলার প্রাইস একদম 30,449 টাকা। 30,449, 30,449 টাকা। আপনি বলতে যাচ্ছেন ওভেনটা কিনবো 30,449 দিয়ে, এটা আমরা 30,450 টাকায় দিব, এবং এই মাল্টি কুকার গিফট পাবো, এই ব্লেন্ডার গিফট পাবো, এই কুকিং সেট গিফট পাবো, এই আইটেমগুলি গিফট পাবেন। আবার এই যে এসি, আবার এই 14,500 এর এসি ডিসি এর ফ্যানটা, এইটাও গিফট পাবেন, এসিটা গিফট পাবেন। মানে 30,000 ওভেনটাও পাবেন। ওভেনটা তো পাচ্ছেন, ওভেনটা আপনারা কিনতেছেন 30,449 টাকা, আর গিফট পাচ্ছেন 34,400 টাকা। 34,400 টাকা, মাথা নষ্ট একটা ঈদের সেরা অফার। সেরা অফার, শুধু 50 জন, বাংলাদেশে 20 কোটি 12 সবাইকে দিতে পারবো না। আচ্ছা, স্টক সীমিত, অনলি 50 জনকে সুযোগটা দিব। অনলি 50 জন, অনলি অটো টাইম সেটিং করা, অটো টাইম সেটিং করা, এবং নন স্টিক কোটিং করা। এগুলোর মধ্যে কোন রকম দাগ মরিচা পড়ার কোনো সুযোগ নেই। নন স্টিক কোটিং এবং লেজার কয়েল, কোন রকম আগুন দেখা যায় না, শুধুমাত্র হিট হবে। দেখেন, এটা কয়েল কিন্তু উপরে দুইটা, নিচে দুইটা, টোটাল 4টা কয়েল, এবং হিট প্রুফ গ্লাস। হিট প্রুফ গ্লাস। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই? অর্ডার করতে হলে আপনি প্রবাসী ভাইরা যারা আছেন তারা আমাদের অনলাইন নাম্বারে, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করে বিকাশে আপনার 2,000 টাকা, 1 থেকে 2,000 টাকা বিকাশে পেমেন্ট করবেন। হ্যাঁ, আর ঢাকার ভিতরে আপনি 1,000 টাকা বিকাশে কনফার্ম করে, অথবা ক্যাশ হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর প্রবাসী যারা আছে কুরিয়ার মাধ্যমে নেবেন, তারা 2,000 টাকা বিকাশে কনফার্ম করবেন, আর বাকি টাকা কুরিয়ার থেকে মালটা বুঝে কুরিয়ারকে আপনি পেমেন্ট করবেন। যারা আসবে ভাই, আর যারা আসবে কিভাবে আসবে? ওনারা সরাসরি আসবে যে শারমিন ইলেকট্রনিক্স। আচ্ছা, এই যে এখানে দেখেন ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, স্বপ্ন বলছে 68/69। হ্যাঁ, ঢাকা নিউ মার্কেটের পাশে যে মার্কেটটা, সিটি মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, ওখানে। চমৎকার আজব এক অফার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম দর্শক। মাত্র ওভেনটা আপনারা কিনবেন 30,449 টাকায়, 10টা আইটেম, 30,400 টাকার আইটেম কিন্তু আপনারা গিফট পাচ্ছেন। ভাই, লাইভে দামের সাথে কারো মিলছে? কারোর সাথে মিলে নাই ভাই, কেউ কমেন্ট করে জিতে নিতে পারেন নাই। আচ্ছা আচ্ছা, এইবার আপনারা টেনশনের কারণ নাই, সর্বোচ্চ শেয়ারকারী পেয়ে যাবেন, শেয়ার করে জিতে নেন, সর্বোচ্চ শেয়ারকারী ইনশাআল্লাহ এই কারিগরটা পেয়ে যাবেন। শেয়ার বেশি বেশি দিতে থাকেন। আর ইনশাআল্লাহ এই সাইফুল ভাই চ্যানেল থেকে যারা আসবেন আমাদের এই প্রোডাক্ট কিনতে, আমাদের শোরুমে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। ওকে, তো দেখেন, লাইভটা অবশ্যই শেয়ার করে রাখেন আপনারা, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।